মানসিক শান্তি আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ। দেখেছেন জানালায় খাবার দিয়ে রেখেছি, কাঠবিড়ালি কেমন করে মুড়ি খাচ্ছে কুটকুট করে। এদের জন্য মুড়ি, ফল, পাখি এসে খায়, কাঠবিড়ালি এসে খায়, এগুলিতে আমার মনকে ভীষণ শান্তি দেয়। আমাদের এই আধুনিক জীবনের ব্যস্ততা, চাপ, অনিশ্চয়তার মাঝে শান্তি খুঁজে পাওয়াটা অনেক কঠিন কাজ হয়ে পড়ে। আর এই পশু পাখিদের জন্য একটু খাবার দেওয়া, তাদের যত্ন করতে পারলে আমার মনটা ভীষণ শান্তি বোধ হয়।